ভয়াবহ বন্যা পরিস্থিতির কারণে চরম দুর্ভোগে ভারত, চীন, নেপাল সহ এশিয়ার বিভিন্ন দেশের কয়েক কোটি মানুষ। প্রাণ গেছে ৩৫০-র বেশি মানুষের। পানিবন্দী থাকায় দেখা দিয়েছে খাদ্য সংকট। সবচেয়ে ক্ষতিগ্রস্ত চীনের বেশ কয়েকটি প্রদেশে এখনও জারি রয়েছে সর্বোচ্চ সতর্কতা। ত্রাণ সহায়তা এবং উদ্ধার তৎপরতা চালাচ্ছে সেনাবাহিনী সহ ১০ লাখ স্বেচ্ছাসেবী। এদিকে নতুন করে বন্যা দেখা দিয়েছে ইউরোপের দুই দেশ রাশিয়া ও ইতালিতে। কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যায় বিপর্যস্ত চীন। বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে আনহুই, নানজিং, জিয়াংজি ও জেংজিয়াং অঞ্চলে। বিশেষ করে ইয়াংজি নদীর পানি বৃদ্ধি পাওয়ায় এসব অঞ্চলে জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে স্থানীয় আরও ৩১টি নদীর পানি। ফেংশা লেকের পানির উচ্চতা বৃদ্ধি পেয়েছে ১৪ মিটার পর্যন্ত। অঞ্চলটিতে শুক্রবার মাত্র ৩ ঘন্টায় ১০০ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য $১,৭০,০০,০০০ বরাদ্দ দিয়েছে চীনের ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টি। এখন পর্যন্ত প্রাণ গেছে ১৪১ জনের। পানিবন্দী প্রায় ৩ কোটি মানুষ। গৃহহীন হয়েছে আরও প্রায় ২০ লাখ। সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিতে আমরা রাত দিন কাজ করছি। বন্যা নিয়ন্ত্রণে বেশি জোর দেওয়া হচ্ছে বাঁধ মেরামত ও নির্মাণে। বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে ভারতেও। নতুন করে ১৬ জন সহ দেশটিতে মোট মৃত্যু হয়েছে ৯৩ জনের। সবচেয়ে নাজুক অবস্থা আসামে। রাজ্যের ২৭ জেলার অন্তত ৪০ লাখ মানুষ পানিবন্দী। সরকারি আশ্রয় কেন্দ্রে ঠাঁই হয়েছে প্রায় ৩৬,০০০ গৃহহীন মানুষের। সাম্প্রতিক সময়ের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যা পরিস্থিতির মুখোমুখি হয়েছি আমরা। পানি বাড়তে থাকায় আরও ৪,০০০ মানুষকে উদ্ধার করা হয়েছে। বিধ্বস্ত হয়েছে বহু ঘরবাড়ি, মারা গেছে অন্তত ৬০টি বন্যপ্রাণী। নেপালে বন্যা প্রাণ কেড়েছে ১১৭ জনের। আর টানা বৃষ্টিপাতে তলিয়ে গেছে পাকিস্তানের বন্দর নগরী করাচি শহরের বেশিরভাগ এলাকা। আকস্মিক বন্যায় বিপর্যস্ত ইউরোপের রাশিয়াও। বন্দরনগরী রোস্তভ অন ডনে ক্ষতিগ্রস্ত হয়েছে বহু ঘরবাড়ি ও স্থাপনা। টানা বৃষ্টি ও শক্তিশালী ঝড়ে হঠাৎ জলমগ্ন ইতালির পালেরমো শহরে ১৩ যাত্রী সহ ভেসে যায় একটি গাড়ি। মুজরাবিন তারেক, যমুনা নিউজ।